আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবারও আসছি মাছ ধরতে একটা লেকে। আশা করি অনেক মাছ ধরতে পারবো ইনশাল্লাহ, আপনারা সাথে থাকুন। প্রথমে চিংড়ি মাছ দিয়ে চেষ্টা করব। জাল দিয়ে ছোট তেলাপিয়া মাছ ধরবো, ওইগুলো দিয়ে বড় মাছ ধরার চেষ্টা করব। প্রথম খেয়ে অনেক মাছ উঠেছে। এই ছোট ছোট তেলাপিয়া মাছ থেকে কিছু বাছাই করে রেখে দেব, আর সেগুলো দিয়েই বড় মাছ ধরার চেষ্টা করব। এগুলো একটা খেয়ে এত মাছ উঠছে। এই জালটা আমার মামা বাংলাদেশ থেকে পাঠাইছে, আমার মা নিজে হ্যান্ড ক্যারি করে নিয়ে আসছিল বাংলাদেশ থেকে। এরপরে যেখানে যাই সেখান থেকে অনেক মাছ ধরি এই জাল দিয়ে। বড় বড় কয়েকটা রেখে দিয়েছি, বাদ বাকি সব হাঁস খেয়ে গেছে। আর একটা খেয়াও দিয়েছি যাতে করে আরও কিছু রাখতে পারে, কারণ আমার সারা রাত মাছ ধরতে হবে। এর ভিতর থেকে যেগুলো দরকার বড় বড় সেগুলো রেখে দিচ্ছি। অনেকগুলো উঠছে এই মাছ এখানে, এত আকারের যে এরা এগুলোকে কন্ট্রোল করতে পারছে না, এবং বলছে যে যত পারে যেন ধরে নিয়ে ব্যবহার করে অথবা খায়, যে যা করে করতে পারে আর কি। এর কোনো লিমিট নাই। এই মাছগুলো পানির ভিতরে রেখে দিচ্ছি, কিছু এই বাকেটের মধ্যে রেখে দিচ্ছি। এই যে এবার দুইটা মাছ দিয়ে আদার দিয়ে আমি ফেলবো। প্রতিটা বড়শিতে আমার 4টা বড়শি, প্রায় 8টা মাছ লাগে যায় প্রত্যেকটা এতে। কিছুক্ষণ পরে বড়শিটা তুলে দেখে নিচ্ছি যে আদারগুলো ঠিক আছে কিনা, মনে হচ্ছে খেয়ে গেছে নাকি। একটা খেয়ে গেছিলো, পরে পুনরায় আবার আদার 2টা ছোট তেলাপিয়া মাছ দিয়ে আবার ফেলে দিচ্ছি। বড়শিটা কত দূরে গিয়ে পড়ে এটা না দেখাতে পারায় দুঃখিত। আমি একাই এগুলো ভিডিও করি, তো এই ভিডিওটা এক জায়গায় ক্যামেরাটা দাঁড় করে রাখছি, তাই জন্যে শুধু যেখানে রেখে দিচ্ছি সেটাই দেখাতে পারছি আপনাদের। সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখনো কোনো মাছ ধরতে পারি নাই। সব কিছু একবার চেক করে আবার পুনরায় ফেলছি। আদারগুলো অমনি আছে, যেগুলো ছোট ছোট মাছ দিয়ে দিয়েছিলাম সেগুলো প্রায় মরা মরা অবস্থা। মনে হয় এই বড়শিটাতে খাচ্ছে, দেখেন এই যে বাগায় নিচ্ছে, এই যে বাগায় নিচ্ছে, এই যে বাগায় নিচ্ছে, দেখেন প্রায় মনে হচ্ছে ধরে আছে মনে হচ্ছে। এবার আমি এটাকে তুলে দেখি, এভাবে ধরে রাখতে হবে, যখন আর একটা টান দেবে তখন আমি তুলব। এর আগে কয়েকবার এরকম হয়েছিল, কিন্তু টান দেওয়ার পরে ধরতে পারিনি, কারণ এরা অনেক চালাক মাছ। ওই ছোটো মাছগুলোর সামনে থেকে কামড়তে ধরে খায় চলে যায়, যে আমি টান দিয়ে কিচ্ছু ওঠে না। তো এবারে একটু দেরি করব, দেরি করার পরে যদি এই টান দিলাম, এখন দেখছি মনে হচ্ছে একটা মাছ ধরে আছে। এই যে দেখেন এই মাছটা ধরছি, মাছটা আকারে ছোট মনে হচ্ছে। এই মাছটাকে রেড ড্রাম বলে এখানে। মনে হচ্ছে ছেড়ে দিতে হবে মাছটাকে, অনেক ছোট। এইখানকার নিয়ম হচ্ছে 18 ইঞ্চি হতে হবে, তা না হলে ছেড়ে দিতে হবে। পুরো মাছটা খেয়ে ফেলছিল। মাছটা দেখতে অনেক সুন্দর, গোল্ডেন কালার, আর পুঁটি মাছের মতন একটা ফোঁটা আছে নেজের উপরে। মাছগুলো অনেক শক্ত। ওরে বাবা, মাছটা এত জোরে ঝাঁকি দিয়েছে, ভয় পাইছি। এখন পরে মাছটা তুলে এটাকে ছেড়ে দিচ্ছি। দেখেন এটা 18 ইঞ্চি, অনেক কম মনে হচ্ছে। আমি নামাপে হাতের আন্দাজে বলে দিচ্ছি যে এটা অনেক ছোটো তেলে ছেড়ে দিতে হবে, না হলে এখানকার যে পার্ক পুলিশ আসে আমাকে একটা টিকিট দিয়ে দেবে। তার জন্য এটাকে ছেড়ে দিতে হলো। যা বাবা, সকাল হয়ে গেছে। রাত্রে আরও 2টা মাছ ধরছিলাম, কিন্তু আমার ক্যামেরার ব্যাটারি শেষ হয়ে গেছিলো, তার কারণে ভিডিও করতে পারি নাই। কালকে রাতে যে 2টা মাছ ভিডিও করতে পারি নাই, সেই 2টো এখন দেখাচ্ছি। এই দেখেন এই 2টো কালকে রাতে ধরছিলাম, অনেক বড় মাছ। মাছগুলো দেখতে অনেক সুন্দর, আর এগুলো 18 ইঞ্চির বড় হবে, এই জন্য এগুলো খাওয়ার উপযোগী, এবং আমি এটা রেখে দিচ্ছি।
আপনাদের যদি এরকম মাছ ধরার ভিডিও ভালো লাগে তাহলে আমাকে রিকোয়েস্ট পাঠাবেন, তো আমি মাছ ধরার চেষ্টা করব এবং পুরোটাই ভিডিও করার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই মাছগুলো ধরতেও অনেক মজা, খাইতেও অনেক মজা, আর দেখতে সোনালি কালারের মাছ। এই দেখেন, এই মাছের উপরটা অনেকটা রুই মাছের মতো দেখা যায়, নিচেরটা অনেকটা ইলিশ মাছের মতো দেখা যায়, আর সোনালি কালার অনেকগুলো কালো ওই পুঁটি মাছের মতো ফোটা ফোটা নিচের দিকে আর কি। এই মাছটা অনেক সুন্দর করে আমার গিন্নি রান্না করে।